এই কিসের শব্দ? আরে ঘরটাই বা এমন করে কাঁপছে কেন? এই আমার মনে হচ্ছে হালুম তার ঘরের দেয়ালে ক্রিকেট বল দিয়ে প্র্যাকটিস করছে। না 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 না, ইকরির মনে হচ্ছে হালুমের ঘরের ভিতরে হালুম আর হাতি নাচছে। এই শুনে শুনে, আমার মনে হচ্ছে হালুম তার ঘরের দেয়ালে হাতুড়ি দিয়ে পেরেক পুচ্ছে। চলো ভিতরে গিয়ে দেখি। চলো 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 চলো। হালুম আমার মনে হচ্ছে হালুম মাছের সাথে নাচানাচি করছে। চলো গিয়ে দেখি। চলো। হ্যাঁ চল তো। এসো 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 এসো। ও তোমরা এসেছো? সেই কখন থেকে হেঁচকি হচ্ছে, থামছেই না। তোমরা আমার হেঁচকি থামাতে একটু সাহায্য করো না? হালুমের হেঁচকি এখন থামবে কিভাবে? আমি জানি, তোমরা একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি। আচ্ছা আচ্ছা। হ্যালো। না মানে হেঁচকি থেমে যাবে। থেমে যাবে থেমে যাবে থেমে যাবে। হালুম হালুম, এই যে নাও পানি। পানি খেলে তোমার হেঁচকি থামতে পারে। দাও দাও। না না, এই ধীরে ধীরে খাও হালুম। আচ্ছা আচ্ছা। হালুম এখন কেমন লাগছে? টুকটুকি তুমি একটু হালুমের সাথেই থাকো, আমি এক্ষুনি আসছি। থাকো থাকো। ঠিক আছে ঠিক আছে। হালুম তুমি একদম চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। গুনিমারা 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 শিকু, গুনিমারা, তোমার যদি হেঁচকি হয় তাহলে কিভাবে থামাও? হেঁচকি হলে এই ধরো, যতক্ষণ সম্ভব শ্বাস নিয়ে ধরে রাখি, এভাবে আবার ছাড়ি, আবার ধরে রাখি, আবার ছাড়ি, আবার ধরে রাখি। এরকম কয়েকবার করলেই আমার হেঁচকি থেমে যায়। বাহাদুর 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 বাহাদুর, ইকরি জানতে চাই হিচকি কিভাবে থামানো যায়। আমার যখন হেঁচকি হয় এরকম একটা ঠোঙা নিয়ে মুখ ঢুকিয়ে প্রথমে শ্বাস টানি, ছাড়ি, আবার টানি, ছাড়ি। একটা সময় হেঁচকি বন্ধ হয়ে যায়। ইকরিকে একটা ঠুঙে দাও। চিকু হ্যাঁ আসছি আসছি। হালুম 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 হালুম, শোনো শোনো, এক কাজ করো, এই যে এইভাবে জোরে নিঃশ্বাস টেনে যতক্ষণ পারো আটকে রাখো, তারপর ছাড়ো। হালুম আরো কয়েকবার করো। সেরে গেছে সেরে গেছে। না, হেঁচকি বন্ধই হলো না। শোনো তুমি এই ঠোঁটে নাও। হ্যাঁ, এখন এই ঠোঙার ভিতরে মুখ ঢুকিয়ে শ্বাস নাও, শ্বাস ছাড়ো, শ্বাস নাও আর শ্বাস ছাড়ো। হ্যাঁ শ্বাস নাও শ্বাস নাও। আচ্ছা আচ্ছা। ছাড়ো ছাড়ো, নাও। হ্যাঁ এবার ছাড়ো। না, তবুও হেঁচকি থামছেই না। কি করা যায়? এই শোনো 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 শোনো, হালুমের সামনে এমন কিছু কাণ্ড কারখানা করতে হবে ও যেন হেঁচকির কথাটা ভুলেই যায়, তাহলে ওর হেঁচকি বন্ধ হয়ে যাবে। বাহাদুর কি
আছে না? উদ্ভট কিছু। বাজাও রে বাজাও ঢোল ঢ্যাম কুর কুর কুর। বাজাও রে বাজাও ঢোল ঢ্যাম কুর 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 বল নাচে গানে আনন্দেতে এসো মেতে রই। হেঁচকি না থামলে পরে থেকো না মন খারাপ করে নাচো আর গান করো করো হইচই। নাচ গান করো তবে মনের দুঃখ ঘুচে যাবে। হাতে হাত ধরে এসো নাচি সবাই। হ্যাঁ, থামলে কেন? যা, ঢোলটা ফেটে গেল, মনটাই খারাপ হয়ে গেল। মন খারাপ করো নেত্রী, এসো নাচো গান গাও। ঢোল ফেটে গেলে পরে থেকো না মন খারাপ করে নাচ গান করলে মনটা ভালো হয়ে যায়। যেভাবে ইচ্ছে গাও দাও হাত তালি দাও একসাথে সবাই মিলে করো হইচই। মালাটা ছিঁড়েই গেল। মন খারাপ করো না টুকটুকি, এসো নাচবে আর গান গাইবে। মালা ছিঁড়ে গেলে পরে থেকো না মন খারাপ করে কোমর দুলিয়ে এসো নাচি সবাই। যেভাবে ইচ্ছে গাও দাও হাত তালি দাও একসাথে সবাই এসো করি হইচই। বাজাও রে বাজাও ঢোল ঢ্যাম কুর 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 বল নাচে গানে আনন্দেতে এসো মেতে রই। নাচে গানে আনন্দেতে এসো মেতে রই। নাচে গানে আনন্দেতে এসো মেতে রই। আনন্দেতে এসো মেতে রই, নাচে গানে আনন্দেতে এসো মেতে রই। হ্যালো, তোমার হেঁচকি? হেঁচকি? আমার হেঁচকি, আমার হেঁচকি চলে গেছে চলে গেছে চলে গেছে চলে গেছে। ধন্যবাদ তোমাদের, অনেক অনেক ধন্যবাদ। এত কিছু পর হালুমের হেঁচকি বন্ধ হলো। হ্যাঁ, বাজাও রে বাজাও ঢোল। ঢ্যাম কুর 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 বল নাচে গানে আনন্দেতে এসো মেতে রই। নাচে গানে আনন্দেতে এসো মেতে রই। নাচে গানে আনন্দেতে এসো মেতে রই। ভালোবাসে, হ্যাঁ, কিন্তু আজকে কি ভাববে বন্ধুরা? হ্যাঁ, ইকরি এখন গাছ নিয়ে ভাববে। হ্যাঁ, একদিন রাজকুমার বনে গেল ঘুরতে। হ্যাঁ, বনের মধ্যে ঘুরে ঘুরে রাজকুমারীর ক্ষুধা পেল। একটা ফলের গাছ দেখে গাছের কাছে এলো। আমি কি তোমার ছায়া একটু বসতে পারি? নিশ্চয়ই আমি কি তোমার ফল খেতে পারি? নিশ্চয়ই নিশ্চয়ই তুমিই তো খাবে। তুমি কি ভুলে গেলে তুমি আমাকে লাগিয়েছিলে? তাই তুমি সেই গাছ যাকে আমি লাগিয়েছিলাম? আমি ঠিক চিনতে পারছিলাম না। সে তো এক গল্প। একদিন রাজের কুমার বনের মধ্যে গেল, বীজ পুঁতে দিল, বীজে চারা বের হলো। বাহ, দারুণ দারুণ। তারপর
ছোটবেলায় আমার অনেক যত্ন করেছো। আমার ছায়ায় বসে আরাম করে ফল খাও। ফল খাবো, ছায়ায় বসবো, কি মজা কি মজা। গাছ লাগালে ছায়া আর ফল পাওয়া যায়। খুশিতে রাজকুমার আরো গাছ লাগাতে চায়। আরো গাছ লাগাবো, আরো আরো। ধন্যবাদ ধন্যবাদ। গাছ নিয়ে একটু ভাবনাটা দারুণ না? ও, তোমার একজন বন্ধু দরকার, তাই না? ও, বন্ধু। শুভ সকাল টুকটুকি। শুভ সকাল বাহাদুর। আজ বিকেলে বেড়াতে যাব, তৈরি থেকো। আচ্ছা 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 আচ্ছা। সিসিমপুর পরিবারে সবাই আমাকে ভালোবাসে, আমিও সবাইকে ভালোবাসি। শুভ সকাল টুকটুকি। শুভ সকাল সুমনা। চলো। যখন সুমনা আমার হাত ধরে স্কুলে নিয়ে যায়, বাড়ি নিয়ে আসে, আমার ভালো লাগে। তারপর সবাই খুশিতে হেসে উঠলো। আমার গল্প শেষ। গল্পটা খুব সুন্দর গুনি মায়েরা। যখন গুনি মায়েরা আমাকে বসে গল্প শোনায়, আমার খুশি লাগে। সিসিমপুর পরিবারে সবাই আমাকে ভালোবাসে, আমিও সবাইকে ভালোবাসি ভালোবাসি। যখন হালুম শিকু ইকরি খেলে আমার সাথে, আমার ভালো লাগে। আশা যখন আদর করে ঘুম পাড়িয়ে দেয়, আমার খুশি লাগে। সিসিমপুর পরিবারে সবাই আমাকে ভালোবাসে, আমিও সবাইকে ভালোবাসি। শুভরাত্রি টুকটুকি। শুভরাত্রি টুকটুকি। শুভরাত্রি বন্ধুরা, শুভরাত্রি। দেখলে তো আজ সবাই আমাকে কতভাবে সাহায্য করলো। আমি তোমাকে অনেক ভালোবাসি টুকটুকি। আমিও তোমাদের সবাইকে অনেক ভালোবাসি। আমার নাম প্রাপ্তি। এখন আমরা ক্লিনিকে টিকা নিতে যাচ্ছি।
পারি? হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, এসো। ক্লিনিকে গেলে ডাক্তার আমাকে একটা বিছানায় বসায়। ডাক্তার সাহেব, এই যে প্রাপ্তির টিকার দরকার। তিনি আমার জিহ্বা আর চোখ পরীক্ষা করেন। দেখি মামনি, জিহ্বা বের করো তো, বের করো। দেখি চোখ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওজন এবং উচ্চতাও মেপে নেন। এসো, এইখানে দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, সব ঠিক আছে, এসো। পরীক্ষা শেষে ডাক্তার আমাকে টিকা দেন। দেখি, টিকা দেওয়ার সময় পিঁপড়ের কামড়ের মতো একটু ব্যথা লেগেছে। কি ব্যথা পেয়েছো? না, তবে একটু পেয়েছি। বাহ, তবে এখন আমি অনেক শক্তিশালী। এই জন্য আমার কাছে এখন অনেক অসুখ আসতেই পারবে না। জয়ী, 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 বলো মাও। জয়ী কি করছে? ও, আমি কল্পনা করছি। আচ্ছা, জয়ী কি কল্পনা করছে? আমি একজন ভালো বন্ধুকে কল্পনা করছি। তাই? হ্যাঁ, বন্ধুটি হবে খুবই কৌতূহলী আর মজার। মনে হচ্ছে খুব ভালো বন্ধু। হ্যাঁ আমো, আমি এমন একজন বন্ধুকে কল্পনা করছি যে খুব মজার আর আমাকে ভালোবাসে। আমার প্রিয় খেলাগুলো খেলতে সে পছন্দ করে। এমন তুমিও কি কল্পনা করবে এমন একজন ভালো বন্ধুকে? না না না, এরকম কল্পনা করতে হবে না। এরকম একজন ভালো বন্ধু, মজার বন্ধু, কৌতূহলী,